প্রিয় দর্শক, ফিরে এলাম ইওর লাইফ ইন দ্য ইউকে অনুষ্ঠানে। প্রতি মাসে দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। নেচারালাইজেশন এবং রেসিডেন্সি, পাসপোর্ট ইত্যাদির যে রিকোয়ারমেন্ট আপনারা জানেন, অক্টোবর থেকে ইসল এবং লাইফ ইন দ্য ইউকে বাধ্যতামূলক করা হয়েছে। সুতরাং এটি একটি বড় উদ্বেগের ব্যাপার, নাগরিকত্ব এবং ইন্টিগ্রেশনের যে সমস্ত প্রসেস সেখানে। এই ব্যাপারগুলো নিয়ে অক্টোবরে যে উন্নত যে সমস্ত ব্যাপার, যে সমস্ত রিকোয়ারমেন্ট ডেভেলপ করা হয়েছে, শুধু তাই নয়, এরপরে এখন এই এপ্রিলে আমরা আশঙ্কা করেছিলাম আরও কিছু পরিবর্তন আসবে, এবার না এসে হয়তো ধারণা করা হচ্ছে আগামী সেপ্টেম্বরের দিকে সেটি হবে। তো এই ব্যাপারগুলো নিয়ে কিছু লেটেস্ট আপডেট রয়েছে যেগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। এই অনুষ্ঠানে আমার কো অ্যাঙ্কর মিস্টার হাবিব মির্জা এবং মনির চৌধুরী, একজন ইমিগ্রেশন এক্সপার্ট এবং নেচারালাইজেশন এক্সপার্ট, রয়েছেন আমাদের সামনে আজকে এই ব্যাপারগুলো নিয়ে অ্যানালাইসিস করার জন্য। হাবিব ভাই, আমরা আইডি নিয়ে কথা বলছিলাম এবং আমরা বলছিলাম যে আইডির ব্যাপারে পাসপোর্ট ছাড়া কোনোভাবেই আর কোনো কিছু করা হচ্ছে না। প্লিজ মনি ভাই, লেট মি আস্ক ইউ কুইক কোয়েশ্চন। আপনার ইন ইউর এক্সপার্ট ওপিনিয়ন, আই মিন আই এম শিওর আপনি নিশ্চয়ই প্রবলেমটা নিজে দেখছেন, রাইট? দ্য প্রবলেমস ইউ সিন উইথ ইউর ওন আই, সো ফ্রম ইউর ক্লায়েন্টস পয়েন্ট অফ ভিউ, হোয়াট প্রবলেমস হ্যাভ ইউ সিন ইন টার্মস অফ, ফর এক্সাম্পল, documentation? I think there must be a lot of application that are missing files, missing this, missing that, e karone application submit kora jay na, and to be honest with you, eta shobai bhul kore kom besh kom, but when it comes to applying for citizenship or naturalization or even asylum, it's fundamentally important to make sure you have everything in place, because the key thing is mone kore submit korso, you spend more than £1,000, something is missing, sent back, they keep your money, you have to reapply. So it's a onek problem. So in your experience, have you seen the same kind of problems, whether it be with ID or something else as well? You must have seen it, right? You know, what's happening? When a client comes to us, we first advise that you need a passport, valid document that is, that you got in the Philippines to remain in the UK. You are eligible for the naturalization as a British citizen. We check first. Then after, if it is satisfied, then we apply. But one thing you have to bear in mind, that sometimes people, they are not entitled to apply for British citizenship, and they apply, they paid the fee, everything. They didn't take any proper advice from anybody else. They apply themselves, and at the end, the application is refused. Because of that, you did not satisfy the resident test. Okay. Sometimes you have to stay 5 years. If you are not married to a British citizen, if you become indefinite, if you got indefinite to remain on your own, then you have to apply for 5 years. So in that case, then the Home Office retained the fees. They didn't return the fees. Okay. That's why before applying, they need to take advice. First, they need to have a valid document, valid passport, and if they travel abroad, they have to register on it how many days they went abroad, how many days they stayed there, you know, whether they breached the immigration rule, they overstayed there more than the limited period. We have to check this thing first. And then after, yes, we have to apply. If they have a degree in the UK, then they need life in the UK. If they don't have a degree, they need both. Both. Life in the UK and both. আর আমি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আমার কমিউনিটি লোকজনকে এইটুকুই বলবো যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা এটা আমাদের সকলের জন্য জরুরি। উই আর লিভিং ইন দিস কান্ট্রি, উই নিড টু স্পিক ইংলিশ প্রপারলি। আপনি ফর এক্সাম্পল যারা আমাদের ইটালি, স্পেন, জার্মানি, আমাদের প্রবাসী ভাইরা আছেন যারা ওই দেশের নাগরিক, দে স্পিক দ্যাট ল্যাঙ্গুয়েজ ফ্লুয়েন্টলি, তো ওয়াই নট ইন দি ইউকে? এখানে কেন আপনি এটা বলতে পারবেন না? আর এটা ইংলিশটা বলতে পারে, এটা আমার জন্য ইট উইল গিভ ইউ গ্রেট অ্যাডভান্টেজ। ইউ ক্যান কমিউনিকেট উইথ এনি আদার পিপল, ইট উইল গিভ ইউ জব প্রসপেক্ট, ইউ ক্যান কমিউনিকেট উইথ ডক্টর, জিপি, এভরিওয়্যার, বিকজ ইফ ইউ আর এ ব্রিটিশ অ্যান্ড ইউ ডোন্ট স্পিক ইংলিশ, ইটস থ্যাংক ইউ মুনি। আমার মনে আপনি খুব ভালো একটা পয়েন্ট রেজ করেছেন। আমি দেখেছি যে ফিনল্যান্ড, জার্মানি, পর্তুগাল, ওখানে কমিউনিটির লোকেরা কিংবা এথনিক পিপল, তারা কিন্তু ল্যাঙ্গুয়েজটা একদম ফ্লুয়েন্ট ফ্লুয়েন্ট ইংরেজিতে। এটা কি আমাদের, এটা মানে আমি বাংলাদেশ প্রেক্ষাপটে বলতে পারি যে এটা কি আমাদের আমাদের ইংরেজি ভীতি, মানে ফিয়ার অ্যাবাউট ইংলিশ, এরকম একটা এনভায়রনমেন্টের কারণে এটা হলো কিনা? না ফিয়ার না, এটাও ঠিক না, কারণ ওই ইউরোপে আমাদের মাইগ্রেন্টটা অনেক হার্ডল ফেস করে। সেখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে যে রেসিডেন্সি পেতে গেলে, জব পেতে গেলে, রেসিডেন্সি পেতে গেলে, জব পেতে গেলে তাদেরকে ওই ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তা না হলে সে আপনার সেখানে কিছু করতে পারবে না। এই জন্য স্ট্যান্ডার্ড লেভেল, স্ট্যান্ডার্ড লেভেল, এখানে স্ট্যান্ডার্ড বি1 লেভেল যেটা বলছে ওরকমই আর কি। খুব একটা আমাদের প্রবাসী ভাইরা যারা ইংল্যান্ডে আছেন তারা এই ধরনের কঠিন স্ট্রাগল তারা ফেস করে না, তারা ইজি, তারা প্রচুর কমিউনিটি লোক পাচ্ছে, এখানে কমিউনিটি করতে পারছে, যে কেউ তাদের স্ট্রাগল ফেস করতে হয় না বলে তারা ওই ধরনের সিচুয়েশনে পড়ে না। আর যে কেউ তারা ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রতি তারা ওইভাবে
অ্যাটেনশন হতে পারে না। হ্যাঁ, দেয় না। থ্যাংক ইউ মনির চৌধুরী, আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আপনি রেজ করেছেন। আমার মনে হয় এই ব্যাপারটি আমাদের সবার একটু খেয়াল রাখা দরকার। আসলে আমরা ইউরোপে যারা, তারা জার্মান ভাষা অত্যন্ত জটিল, ফিনিশ ল্যাঙ্গুয়েজ অত্যন্ত জটিল, এইসব ল্যাঙ্গুয়েজ যদি আপনারা সহজে ই করতে পারেন তাহলে হোয়াই নট ইংলিশ। আমার মনে হয় যে যেহেতু আমাদের এখানে নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য অনেক বেশি, সে কারণে আপনারা এই হার্ডলটা ফেস করেন না। তো ঠিক আছে, তারপরেও যেহেতু এই সমাজে থাকতে হবে, এখানে আপনার পাসপোর্ট নিয়ে অথবা এখানকার নেজালাইজেশন নিয়ে আপনাকে সারা দুনিয়ায় ব্যবসা বাণিজ্যের সুযোগ তৈরি হবে, সুতরাং আপনি, আপনাকে অবশ্যই কষ্ট করে হলেও প্রতিষ্ঠানগুলোর সহযোগিতায় আপনাকে এটি করতে হবে, শুধু রিকোয়ারমেন্ট হিসেবেই নয় আর কি। মনির ঠিকই বলেছেন, তাহলে এই এই যে চেঞ্জগুলো আপনাকে খুব একটা বেশি টাচ করবে না। আমরা কয়েকজন কলার লাইনে এসেছি, আমরা একটু শুনে নিই ওনাদের প্রশ্ন কিংবা ওনাদের আরো কিছু শোনার আছে কিনা, জানার আছে কিনা। যে লাইনে কে আছেন, সালাম আলাইকুম। জি সালাম আলাইকুম, আপনি আপনার প্রশ্ন অথবা জি। আমি গত বছর আর কি ইয়েতে আসছি, ওই পলিটিশে আসছি। জি, তো আমার বিষয় শেষ হবে 96 ফেব্রুয়ারিতে। জি, কিন্তু সমস্যা হলো যে বাংলাদেশে চাকরি আমার এক্সপায়ার হয়ে যাবে নভেম্বরে এই বছরে। বাংলাদেশে থাকতে, সরি লাস্ট লাইনটা আবার বলেন। বাংলাদেশি পাসপোর্ট দিতে আছে, দিতে এক্সপায়ার হবে এই বছরের নভেম্বরে। জি, এখন আমি কি করা উচিত? আপনাকে পাসপোর্ট এখন যদি আপনি যদি আপনার পাসপোর্টে যদি 5 বছরের হয়ে থাকে, তাহলে আপনাকে এখন আপনি ইজিলি 1 বছরে নবায়ন করতে পারবেন, রিনিউ করতে পারবেন। 1 বছরের বেশি করতে দিবে না, এ কারণে যে বাংলাদেশের গভর্নমেন্টও এটা ওই মেশিন রিডেবল পাসপোর্ট, MRP মেশিন রিডেবল পাসপোর্ট চালু করেছে। এবং আপনি যদি ডেফিনেটলি, আপনি যেহেতু গত বছর এসেছেন, আপনি কি মেশিন রিডেবল পাসপোর্ট নিয়ে এসেছেন? না, ওটা ছিল আগে। আচ্ছা, এটা ম্যানুয়াল। তাহলে আপনি 1 বছরের জন্য আপনি ইজিলি এবং কম পয়সায় করতে পারবেন। আপনার 5 বছরের জন্য যে আগে ফি দিতে হতো, ওই ফি দেওয়া লাগবে না। সম্ভবত অনলি £20 এরকম একটা 1 বছরের জন্য ফিটা নিয়ে আপনাকে দিনে দিনে করে দেবে। এবং এটা আপনি নভেম্বর পর্যন্ত অপেক্ষা না করে আপনি যে কোনো সময় করে রাখবেন। আসলে ডকুমেন্টেশন নিয়ে আজকে আমরা খুবই গুরুত্ব দিচ্ছি, এই কারণে যে আসলে লাস্ট মিনিটে আপনারা যখন অ্যাপ্লিকেশন করেন এবং আপনাদের যখন আর সময় থাকে না, তখন কিন্তু এটা এই ডকুমেন্ট ডকুমেন্ট এবং ডকুমেন্ট আপনাকে আর কিছুই সাহায্য করতে পারবে না। এই জন্য আমরা আমাদের অনুষ্ঠানে ইসল লাইফ ইন দ্য ইউকে নিয়ে, আমাদের যেহেতু আমরা যখন পরীক্ষাগুলো নেই সেখানে ডকুমেন্টেশন, এখন ডকুমেন্টেশনে এখন রেস্ট্রিকশন আসছে যে অন্য অন্য ডকুমেন্ট হবে না, পাসপোর্ট লাগবে। সো আমার মনে হয় আপনি রাইটলি প্রেস করেছেন এবং রাইট একটা কোশ্চেন করেছেন, এবং আপনার এই প্রশ্নের দ্বারা অনেকেই উপকৃত হবে। আপনি, আপনাকে ডেফিনেটলি এটা এটা 1 বছরের জন্য হলেও রিনিউ করে নিতে হবে। এবং আগামী বছর যখন আপনি ফেব্রুয়ারিতে করবেন, তাহলে তখন সময় থাকবে আর 1 বছর। এবং আপনি কিন্তু একটা সমস্যায় পড়তে পারেন, সেটা হচ্ছে যে আপনি যদি নভেম্বর অক্টোবরে যদি আপনি রিনিউ করেন, তাহলে আপনাকে বাংলাদেশ এম্বাসি 1 বছরের জন্য দেবে, তাহলে অক্টোবর 15 আপনার এটা রিনিউ শেষ হয়ে যাবে। সো দ্যাট আপনাকে কিছুদিনের জন্য হলো মেশিন রিডেবল আরেকটি পাসপোর্ট করতে হবে ওই সময়টাতে। এটা একটা ডকুমেন্টেশনের একটা হেজার্ড হিসেবে আপনাকে নিতে হবে, যেহেতু আমরা দীর্ঘদিন, বাংলাদেশ স্বাধীন হওয়ার 40 বছর লাগলো আমাদেরকে এটা পুরো ডিজিটাল একটা সিস্টেমে যেতে। এবং আমরা অবশ্যই, আমরা অন্য অন্য বিশ্বের দেশের সঙ্গে ইমিগ্রেশন সিস্টেমটাকেও ডেভেলপ করে নিচ্ছে বাংলাদেশ। সো এই কষ্টটি হয়তো আপনাকে করা লাগতে পারে। আর কোনো প্রশ্ন আপনার? না, ওটা খুব সিম্পল। আপনি যখন রিনিউ করতে যাবেন তখন মেশিন রিনিউ পাসপোর্টের ফর্ম নিয়ে আসবেন, এবং আপনি সেখানে, এটা খুব কঠিন কাজ না, কিন্তু একটু সময়ের সাপেক্ষ, এটা 1 মাস কিংবা তারও বেশি সময় লেগে যেতে পারে। আপনি তো, আপনার হয়তো তখন সময় থাকবে, এখন এপ্রিলে করে দিলে হয়তো আপনার এটা রিনিউ করা লাগবে না আর কি। আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার ডেফিনেটলি ভুলবেন না আপনার অ্যাপ্লিকেশন পাঠানোর আগে। আপনি কি লাইফ ইন দ্য ইউকে এবং ইসল করেছেন? আপনাকে মনে হয় আমরা হারিয়ে ফেলেছি। ডেফিনেটলি আপনার পাসপোর্ট ডকুমেন্টেশন যেমন ইম্পর্টেন্ট, আপনার এটার সঙ্গে স্পাউজের জন্য তো A1 আপনাকে, আই থিংক হিজ গট স্পাউস, সো হি উইল অ্যাপ্লাই ফর ইনডেফিনিট লিভ। ইনডেফিনিট লিভ, ওকে। ইনডেফিনিট লিভের জন্য আপনাকে এই দুটোই পাঠাতে হবে। সো দ্যাট ইনডেফিনিট লিভের জন্য আপনি যখন স্পাউজের জন্য এসেছিলেন তখন আপনাকে A1 দিয়ে আসতে হয়েছিল, এখন B1। এখন আপনাকে B1 এবং ইজ লাইফ ইন দ্য ইউকে করতে হবে। সো ডেফিনেটলি আপনি অ্যাওয়ার্ড থাকবেন অ্যাট লিস্ট কয়েক মাস এহেড, যাতে আপনি এটা করে ফেলতে পারেন। আর যদি ইতিমধ্যে করে থাকেন তাহলে অবশ্যই আপনি আগেভাগেই কাজটা করে নিয়েছেন। থ্যাংক ইউ ভেরি মাচ। নেক্সট কলার প্লিজ। সালাম আলাইকুম। জি সালাম আলাইকুম, আপনার প্রশ্ন প্লিজ। জি বলেন। প্রশ্নটা হচ্ছে, আসলে এসে আসলে বিয়ে করে 7 মাস আগে আমি আমার এলাকা পাইছি,
তো দেখুন মানে কারণ তো আমার একটা এসা তো বেশ আর কি তো ওনারা চাইছে এটাকেন আমার ভিসা চাওয়া হয় রাখা প্রথম প্রশ্নটা হচ্ছে এটাকেন পারবে কি না আর সেকেন্ড আমার সেকেন্ড কোয়েশন যে আমি যদি ওরকম পেয়ে গেলাম প্রথমত হচ্ছে যে আপনার যেহেতু আপনি ইন্ডিভিউড পেয়ে গেছেন ইন্ডিভিউড পাওয়ার পরেই আপনার ওয়াইফের সাথে সমস্যাটা হয়েছে ওয়াইফ যদি কমপ্লেন করে সেক্ষেত্রে আপনার ইন্ডিভিউড বাতিল হবে না বিকজ আপনার ইন্ডিভিউড পাওয়ার আগে যদি হতো তাহলে তারা বাতিল করতে পারতো তারা হয়তো অ্যাপ্লিকেশনটা ডিলে করতে পারতো যেহেতু আপনি পেয়ে গেছেন আপনার সুপারভাইজার আইনো যে আপনার এটা বাতিল হবে না আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন সিটিজেনশিপে অ্যাপ্লাই করতে যাবেন আপনার ওয়াইফকে ছাড়া আপনি ইউ ক্যান অ্যাপ্লাই ইউন ওন রাইট কিন্তু যেহেতু আপনার ওয়াইফ যদি ব্রিটিশ হয়ে থাকে তাহলে তো আপনি এক বছর পরে নেশনালাইজেশন পাওয়ার এক বছর পরে অ্যাপ্লাই করতে পারবেন আর যদি আপনার ওয়াইফ যদি আপনাকে সাপোর্ট না দেয় তার পাসপোর্ট যদি ডকুমেন্ট এন্ডোর্স না করে সেক্ষেত্রে তো আপনি এক বছর বাদে করতে পারবেন সেক্ষেত্রে তো আপনাকে 5 ইয়ার্স ওয়েট করতে হবে জি আর আপনার অবশ্যই সেক্ষেত্রে এই ডকুমেন্টেশনের রিকোয়ারমেন্টে তো এটাও থাকবে ইসরাল এবং লাইফ ইন দ্য ইউকে অফকোর্স অফকোর্স ইসরাল লাইফ ইন দ্য ইউকে দুটোই ম্যান্ডেটরি এটা আপনাকে করতেই হবে এটা আপনি আগেই করে রাখবেন আর আপনাদের ডকুমেন্ট মানে এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে আপনি নতুন পাসপোর্ট অ্যাম্বাসি থেকে বানিয়ে আবার এটা আপনার ওই হোম অফিসে অ্যাপ্লাই করতে হবে NTLTOC ট্রান্সফার কন্ডিশন ফর্ম ফিল আপ করে একটা ফি দিলে ওরা নতুন পাসপোর্টে ওই ওই রেসিডেন্সটা ট্রান্সফার করে দিয়ে আসে থ্যাংক ইউ আমার মনে হয় আপনি রাইটলি আপনার প্রশ্নগুলো আপনি উত্তর পেয়েছেন নেক্সট কল প্লিজ আসসালামু আলাইকুম জি আসসালামু আলাইকুম জি আপনার প্রশ্ন প্লিজ জি প্লিজ আমরা শুনতে পাচ্ছি আচ্ছা আচ্ছা আমি ইনডেফিনিট লিভের জন্য অ্যাপ্লাই করব 7 জুলাই মাসে জি আমি স্পাউস সেটেলমেন্ট ভিসাতে আছি 27 মাসের ভিসা আমার হাজবেন্ড ব্রিটিশ জি তো আমি জানতে চাচ্ছি যে আমি যখন এই দেশে ঢুকি 2012 জুলাই মাসে ওই 27 মাসের ভিসা নিয়ে তখন আমি আইএলটিএস আমাদের তখন দেওয়া লাগতো তো আইএলটিএস দিয়ে আমি ওখানে গড়ি কম্পিউটার নিয়ে ঢুকেছি ওটার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে অলরেডি তো আমি এখন ইন্ডিফিনিটিভ এর জন্য অ্যাপ্লাই করবো আমি লাইফ ইন দ্য ইউকে পাস করেছি তো আমার কি ওই সার্টিফিকেটটা দেখে কি ওটা কি সাফিসিয়েন্ট জিনা হাবিব প্লিজ ইটস নট সাফিসিয়েন্ট ইউ নিড টু ডু দ্য B1 টেস্ট নাও প্লাস আপনি আইএলটিএস জেশমে করেন না the requirement was lower it was at A1 so আপনার B1 লাগবে So if you do the B1, life in the UK ministry assay, so you need the B1 as well, and you can make your application with both certificates. Well, in that case, it will be easy for you. If you go 6.5 in IELTS, which is higher than B1. So after doing B1, on extra talk, to be honest with you, but your IELTS has expired anyway. Plus, you need to show to Hobina, and plus you need to show progression. So after B1 lagbo basically, the bottom line, so you must do the B1. But you can do it closer to your date of your application or you can do it now because you have some time in your hand but after general will be really easy ki karone apnar already IELTS 6.5 ase so it will be very very easy for you no, so ami oi jehetu life in the UK apni korechen amar mone hoy apni to IELTS ebong life in the UK sob gulo porikar poddhotir shonge jorit apni already porichito so apnar jonno B1 level ta kono byapar noy B1 level ta apni shudhu proper je awarding body seta ektu jene neben ar 27 masher jehetu byapar সেহেতু আপনি অক্টোবরের মধ্যেই আপনাকে যেহেতু অ্যাপ্লাই করতে হবে